করবো আমার উপরে। ও আল্লাহ, আমি যদি কাম পালাই আমি আয়নার সামনে কালাই নিজের দেই। ফরিদা দরজাটা খোল। ভাবি বসেন, আপনার নাস্তার ব্যবস্থা করি। গরম গরম খিচুড়ি আর ডিম ভাজি। না না ভাবি, বসে, আমি খেয়ে আসছি। আপনাদের ফ্রিজটা আসুন, তখন ঠান্ডা পানির সাথে নাস্তা খেয়ে যাব। এখন তো ঠান্ডা পানি খাওয়াতে পারবেন না। আমি তো ভাবি ঠান্ডা পানি ছাড়া একটা দিনও থাকতে পারি না। আপনি যে কিভাবে আছেন এই ফ্রিজ ছাড়া এতদিন ধরে। আর বলেন না ভাবি, ফ্রিজটার বয়স হয়ে গেছে। ঠিক আছে ভাবি, আমি এখন উঠি, অনেক বাসায় যেতে হবে ওর প্রমোশনের মিষ্টিটা দিতে। আচ্ছা ভাবি, এই ভাইয়ের প্রমোশনটা কেন হলো না সেটা তো বুঝলাম না, কি হয়েছিল বলেন তো? আসলে ভাবি ওর কাজ সম্পর্কে তো আমি কিছু জিজ্ঞেস করি না। হায় হায়, কেন জিজ্ঞাসা করবেন না? প্রমোশন হলে কত বড় বাড়ি পেতেন, আরো কত সুযোগ সুবিধা ভাবি। হ্যাঁ তা তো পেতাম। ভাবি, জি। ইদানিং তো আপনি হাঁটতেও যান না, কি হয়েছে বলেন তো? না না ভাবি, কিছু হয় নাই, যাবো। আপনি তো মাশাআল্লাহ ফিগারটা কি সুন্দর রাখছে। বাচ্চা কাচ্চা হলে কি কিচ্ছু থাকবে না, সব নষ্ট হয়ে যাবে। আসি ভাবি আমি। কি ব্যাপার, মুখটা শুকনো লাগছে কেন? ফ্রিজ আনো নাই? না, কেন? এই ফ্রিজ ঠিক করতে যে টাকা লাগবে সে টাকা দিয়ে ফ্রিজই কেনা যাবে। তাহলে কি আমরা নতুন ফ্রিজ কিনছি? সে টাকাটা তো আমাদের এখন নাই। আচ্ছা ঠিক আছে, বাদ দাও তো, এই নিয়ে মন খারাপ করো না। সরি নীল, সোজাসাপটা কথা পছন্দ করো বলেই এভাবে অপ্রিয় কথাটা বলতে হলো। কিন্তু এখন আসলে ফ্রিজটা কেনা সম্ভব না। দেখো আমার ডিপেসটা আছে না, ওটা তো 5 মাসের মধ্যে ম্যাচিউরড হয়ে যাবে। তখন তখন কিনি। আচ্ছা চুপ করো তো, তুমি কি শুরু করলা? ফ্রিজ পরে কেনা যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার। বলেন তো কি হয়েছে? খুবই কি হবে? সিদ্দিক সাহেব আসছিল, আপনারে খুঁজছিল। আজকে কি কাল আবার আসবো, তো ফাইলটা ছেড়ে দেন, কম দিব না। কিন্তু একটা বিষয় আপনি বোঝেন, এই কাকের মতন কাকা কইরা আর কতদিন চলবেন আপনি? একটা কিছু করতে হইব না? আনসার আপনি বসেন। মন তুই দেখলি না রে, চিনলি না রে, মন মানুষ বিরাজ করে ওই দিল্লেশ্বরে, ওই দিল্লেশ্বরে। এই আপনার ফোন করার সময় হলো? লাঞ্চ করে ফোন করো না কেন? বিকেলবেলা বাসার নিচ থেকে ফোন দিব বলে। বাসার নিচে মানে? মানে আমি এখন বাসার নিচে, তুমি 3 মিনিট 45 সেকেন্ডের মধ্যে নিচে নামবে, আমরা ফুচকা খেতে যাবো। এই সত্যি বাসার নিচে? মিথ্যা বলবো কেন? ওই ঝাল আমার অনেক ঝাল। মামা ঠান্ডা পানি দাও মামা। আরে মামা, নর্মাল পানি পাই না, আপনি ঠান্ডা পানি খোঁজেন। আচ্ছা নর্মাল দাও। হারুন ভাই, কি অবস্থা? ভালো আছেন তো? সাহেব, এই তো আপনারা কি আর ভালো থাকতে দিলেন নাকি আপনারা ভাই? কেন, কি করলাম? ছোট্ট একটা ফাইল, সেটা তো ছাড়তেছেন না, বিলটাও পাচ্ছি না। আচ্ছা, কত টাকা লাভ হতো বলেন তো? ফাইলটা ছাড়লে কোম্পানির অনেক লস হয়ে যাবে। আরে বাবা, আমি তো দিচ্ছি।
কি কি দিচ্ছেন? শোনেন, সেদিন তো 20,000 দেবো বলেছিলাম, জান 30,000 নেই। তবে ছাইরা দেন ভাই, ছাইরা দেন ভাই, ছাইরা দেন। সম্ভব। ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, আপনি চিন্তা করবেন না। দরকার পড়লে আমি আবার আসি। আসি আরে ভাই, তাহলে চলো। মন তুই দেখলি না রে, চিনলি না রে, মন মানুষ বিরাজ করে আমার। এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াবো। মানে মানে আমি আজকে একটা নতুন ফ্রিজ কিনেছি, ঘুরে দেখো। টাটা, নতুন ফ্রিজ। কিভাবে? আরে বিয়ের সময় বাবা আমার হাতে কিছু টাকা দিয়ে দিত। অবাক হচ্ছ কেন? বিয়ের সময় প্রতিটা বাবাই তার মেয়ের হাতে কিছু না কিছু দিয়ে দেয়। আর এতদিনে আমি কিছু টাকা জমিয়েছি, এই দুইটা মিলে একটা বড় অ্যামাউন্ট দিয়ে এই ফ্রিজটা কিনেছি। সুন্দর হয়েছে না? হ্যাঁ, কত টাকা দিয়ে কিনলে? আচ্ছা সেইটা তোমার শুনে দরকার কি? বলো। 61,530 টাকা। এত টাকা? আরে এত কোথায়, আমি তো লাখ টাকার ফ্রিজও দেখেছিলাম, পছন্দ হয়েছিল, কিন্তু টাকার পরেই। তুমি তোমার এত টাকা খরচ করে ফেললে? আচ্ছা আমি কি ভুল কাজে খরচ করেছি? আমি তো সংসারের কাজে খরচ করেছি। আচ্ছা এই, আমি কি অপরাধ করেছি বলো? না মানে আমি কিনে দিতে পারলাম না, এই জন্য। আরে ধুরো, তুমি তো সংসারের সব কিছুই কেনো, আমি তো কিছুই করতে পারি না। আমি না একটা ফ্রিজই কিনলাম, কারণ এটা আমার সংসার না। তোমার জমানো এতদিনের এত টাকা। আশ্চর্য, কি শুরু করলা? এখন কিন্তু আমি রাগ করব। আচ্ছা না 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 না, আচ্ছা রাগ করতে হবে না। দেখো তাহলে এটা নিয়ে আর কোনোদিন কোনো কথা বলবা না, প্রমিস? promise। এখন চলো, এখন আমরা চটপটি খাবো। ঝাল ঝাল চটপটি খেয়ে ঠান্ডা ঠান্ডা পানি খেতে খেতে পেট একেবারে ফকিরের কুলের পানির ট্যাঙ্কি বানিয়ে ফেলবো। কি হলো, কবে হলো, কেন হলো জানি না,
সাহেব কেমন আছেন? কিরে ভাই, আমার দেখে কাজ শুরু করে দিলেন। রুমে ঢোকার সময় তো দেখলাম চুপচাপ বসে আছেন। আচ্ছা ঠিক আছে, কাজ করা ভালো, কাজ তো অবশ্যই করবেন, কিন্তু ভাই আমার কাজটা একটু করে দিন না প্লিজ। ভাই আমি তো আপনাকে একবার বলেছি সম্ভব না। আরে ভাই, বলে তো সবাই, করে কয়জনে বলেন, পারে কয়জনে বলেন। ইয়ারুন সাহেব ঠিক বলেছি না? কথা সত্য। এই দেখলেন, কথা নাকি সত্য। ধ্রুব ভাই, আমি একটা ডিসিশন নিয়ে নিছি। শুনেন, আপনাকে আরো 20,000 টাকা দেওয়া দরকার, মানে 50,000। এবার হয়েছে তো? ভাই আমি আপনাকে একবার বলেছি সম্ভব না, প্লিজ আপনি আসেন। ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনি কাজ করতেছেন, কাজে ব্যস্ত, করে যান। দরকার হয় আমি আবার আসবো ভাই। আসি। হারুন ভাই, মালিক। মন তুই দেখলি না রে, চিনলি না রে, মন মানুষ বিরাজ করে দিল্লেশ্বরে, দিল্লেশ্বরে। কোনো সমস্যা? তুমি কখনো ফিরে এখন তোমার তো কখনো এভাবে ঘুম লাগে না। কি হয়েছে বলো তো? কিছু না, কিন্তু ঘুম ভাঙার পর তো তোমাকে অসম্ভব সুন্দর লাগে। আগে দেখিনি। কিভাবে দেখবা? সারাদিন অফিস করে টায়ার্ড হয়ে বাসায় এসে নাকটিকে ঘুমাও আর উঠো আমার করো। ওকে, আজকে সারা রাত জেগে থাকবো, তোমার দিকে তাকিয়ে থাকবো ঘুম ভাঙা পর্যন্ত, ঠিক আছে? ওরে আমার পাগল। চলো আমরা ওই প্ল্যানটা বাস্তবায়ন করে ফেলি। কোনটা? ওই যে হেমায়তপুর যেয়ে থাকবো, পাবনাতে সারা জীবন, খাওয়া দাওয়া ফ্রি আর মাস্তি। হাউজ দ্য প্ল্যান? তোমাকে দেখলে বোঝা যায় না তুমি এত দুষ্টু। এই দুষ্টুটার সাথে আরেকটু ক্ষণ খুঁজে পাচ্ছি না 10,000 টাকা। আপনি বেতন পেলেন না? 10,000 টাকা খুঁজে পাচ্ছি না। কি বলো 10? দেখি ভালো করে খুঁজছো? আচ্ছা খুঁজে দেখো, অন্য কোথাও হাত নেই তো? সব জায়গায় তো খুঁজলাম। 10,000 টাকা
ওখানে নাই খুঁজেছি। কি বলো 10,000 টাকা? 10,000 টাকা কোথায় যাবে? কিন্তু কোনো খরচ আচ্ছা আচ্ছা কোথায় রাখবা? বাসায় তো দুইজন ছাড়া কেউ। তার ইদানিং আমারও অনেক জিনিসপত্র হারাচ্ছে। দাঁড়াও তো। এই ফরিদা, ফরিদা, এই ফরিদা। জি আপা। তোর ভাইয়ার মানিব্যাগ থেকে 10,000 টাকা নাই। হ্যাঁ, ও খোদা, এটা কে করলো? এটা আসলে কে করলো? আবার আমি বুঝছি কে করছে। ওই জিনিসটা সামাইতে আছে না, সামাইতে আছে কাম কেউ করে নাই কাম। ফালতু কথা কম বল। সামাদ হচ্ছে দারোয়ান, ও বাসায় এসে টাকা চুরি করবে? শোন, টাকা যদি নিয়ে থাকিস দিয়ে দে, আমরা কিচ্ছু বলবো না। আমি চুরি করছি? আপনি আমার এটা কথা কইতে পারলেন না? আমি চুরি করছি? আমি ফরিদা? ও আল্লাহ, আল্লাহ গো, আমার মাথার উপর ঠাডা গেল গো আল্লাহ। মাটি দুই ভাগ হয়েছে, আমি কোথায় আন্দায় যাবো? আমি টাকা চুরি করি নাই। তুই সেদিন আমার ব্যাগ চুরি করছিস না? করছিস? হ্যাঁ, ব্যাংক চুরি করছিলাম। তাইলে ব্যাংক চুরি করছি। আমার তো ছাত্র কুচুরের উপর নেশা, এর লেগে আমি ব্যাংক চুরি করছি। ফালতু কথা কম বল। চট করে মেরে দাঁত ফালাই দিব। তুই যদি টাকা নিয়ে থাকিস আমাদের দিয়ে দে, আমরা কিচ্ছু বলবো না, বলছি না? আল্লাহর কসম লাগে আমি টাকা চুরি করি। ও ভাই, ভাই গো, আপনি গ্রামে এতদিন ধরে কাম করে আপনাদের বাসায় ভাইদের, আপনি দেখছেন কোন দিন আপনার মানি ব্যাগে টাকা চুরি হয়েছে? এই মানুষ কি দেখাই দেখাই চুরি করে? তুই দেখাই চুরি করবি? আবার বিশ্বাস করেন আমি টাকা চুরি করি নাই। এত বড় করে কইতেছে আমি টাকা চুরি করি, আপনি তাও বিশ্বাস করতেছেন না। আর আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। আপনি যদি আমরা পুলিশে নেন, পুলিশও দিতে পারেন। আমি যাবো, থানা যাবো আমি। এই যা, চোখের সামনে থেকে যা, যা। হাফা, আমি যাবো, আমি চলে যাবো। কারণ আপনার মতো অপমান আমার জীবনে কেউ করে নাই। তুমি টেনশন করো না, আমার মনে হয় ও কিছুক্ষণ পরে সে স্বীকার করবে আর টাকাটাও দিয়ে যাবে। টেনশন করছি না, ঠিক হয়ে যাবে। তোমার কি খুব বেশি সমস্যা হবে? না না, ম্যানেজ করে নেব। আচ্ছা, লাঞ্চ বক্স রেডি না? আমি যাই, অফিস যাই। ওমা, নাস্তা করবা না? আর এত সকালে অফিসে যাবা? না, একটু কাজ আছে। সিদ্দিক ভাই, আইসাই গ্রহ ভাইয়ের টেবিলের সামনে বসেন। আমরা কি দোষ করছি? আরে ভাই, তার মধুর চাকটা খুব ভালো। মৌমাছি কামড় দিলেও মিষ্টি লাগে। ভাইজান, আজকে শেষ, তারপরে আর বলবো না, চাইলেও আর হবে না। তাই বলছি, সমান সমান করে দিলাম 60,000। যদি হয় তাহলে করেন ভাই, আর যদি না হয় এখানেই মামলা ডিসমিস করে দেন। বুঝতে পেরেছেন? বুঝতে পারছেন ভাই? বুঝতে পারছি, আপনাকে দিয়ে জীবন আর কিছু হবে না। সিদ্দিক সাহেব, আমাকে 1,530 টাকা বাড়ি দিতে পারবেন?
বাজারে। তুমি কি করো? আর বলো না, কারেন্ট নাই, অন্ধকারে রান্না করছি। আচ্ছা, আমাদের ফ্রিজটা কত বড়? তোমার ফ্রিজে কত বড় খাবার রাখবে? বড় বড় মাছ দেখলাম, নিয়ে নিবো? আরে কি পাগল নাকি, এত বাজার করতে যাচ্ছ কেন? আরে ফ্রিজ আছে তো, এখন কিসের টেনশন? আচ্ছা ঠিক আছে, করো। কিসে? ৳৬১,৫৩০ ঘোষ সাহেব, আমাদের অফিসের বোর্ড মিটিংয়ে যখন কথা ওঠে যে আমাদের এত বড় অফিসে কে কেমন তার একটা পরীক্ষা করা দরকার, তখন আমি গর্ব করে বলেছিলাম যে আমার ডিপার্টমেন্টের গ্রহ ছাড়া বাকিদের পরীক্ষা আপনারা যেভাবে ইচ্ছে নিতে পারেন। আমার সেই কথা কি রইল? রইল না। ওনারা ওনাদের মতো কাজটি করে ঠিকই আমাকে বুঝিয়ে দিলেন। কেন করলেন গ্রহ সাহেব? আপনার কি এত অভাব? আপনি সৎ ছিলেন, বেশ ভালো ছিলেন। শোনেন গ্রহ সাহেব, আমার মনে হয় আপনার কিছুদিন অফিসে না আসলেই ভালো। আপনি ছুটিতেই থাকেন। আপনার ভাগ্যে কি আছে আমি জানি না, পরে জানাবো। কি হলো, চা খাচ্ছ না কেন? কি ফ্রিজের দিকে তাকিয়ে কি দেখো? রংটা সুন্দর না? আচ্ছা শোনো, তাড়াতাড়ি চা শেষ করো আর আজকে তাড়াতাড়ি ফিরবা পড়া করতে। শোনো, কালকে কিন্তু ব্যস্ততার কারণে লাঞ্চ করতে পারো না, আজকে মানবো না। জি আচ্ছা ম্যাডাম, আজকে বলছে ফোন করো।
ভাবি আপনার চা চিনি ছাড়া। ভাবি, আপনার মনোবল দেখে না আমার যে কি ভালো লাগছে। কি সুন্দর স্বাভাবিক কাজকর্ম করে যাচ্ছেন। কি এমন হয়েছে যে কাজ করতে পারবো না ভাবি? আর ফ্রিজটাও তো নতুন, কোনো সমস্যা হচ্ছে না। সেই জন্যই তো। আচ্ছা যা হোক, এখন কি ভাবছেন করবেন? ভাই কি কোথাও জয়েন করেছে? যদিও মানে ফাইনাল কিছু তো এখনো জানাই নাই, কিন্তু তারপরও মানে একটা কিছু চিন্তা ভাবনা তো করেছেন। ভাবি আপনি কি বলছেন? আমি সত্যিই কিছু বুঝতে পারছি না। ভাইয়ের যে চাকরিটা প্রায় মোটামুটি চলেই গেছে, আপনি কিছুই জানেন না? চাকরি চলে গেছে? না মানে আমি ভাবি আমি সত্যি কিছু জানি না। আমি কিছুই জানেন না আপনি? আচ্ছা শোনেন, ভাই কি ব্যাপার, তুই বাসায়? দরজা খুলে না যে, শুনতে পাওনি? কতক্ষণ ধরে বেল বাজালাম, এবার চাবি দিয়ে দরজা খুললাম। কি ব্যাপার, কি হয়েছে? কিছু হয়েছে বলো। আমার মুড কিন্তু আজকে খুব ভালো, ঠিক মতো লাঞ্চ করেছি, তাড়াতাড়ি বাসায় ফিরেছি তোমার সাথে ফুচকা খাবো বলে। অনেক ব্যস্ত হচ্ছিল সব। ব্যস্ততা নতুন অফিসে? নিজের ঘরে পরবাসী আপন হইল পর, কারে বোঝাই মনের কথা অচেনা যে ঘর। নিজের ঘরে পরবাসী আপন হইল পর। তুমি না বাসা ভাবিকে কি দরকার আছে, একটু দরকার ছিল। ও নাই, বলো কি হয়েছে? ভাবি আছে না, আপনার নষ্ট কি যেতে পারে আমার একুল গেল কুল গেল, কারে তা বোঝায়। আমার একুল গেল কুল গেল, কারে তা বোঝায়। যারে বাইন্ধা দিলাম মন্তর সেও স্বার্থপর, আর কে আমার আছে শাখার সবই তাসের ঘর।
তুমি না বলেছিলে আমাকে অনেক বিশ্বাস করো? একবার বলেছিলে বাবা মার চেয়েও বেশি নাকি আমাকেই ট্রাস্ট করো। আমি মাঝে মাঝে মনে হয় যে নিজেকে যতটা বিশ্বাস করি তার চেয়ে বেশি তোমাকে বিশ্বাস করি। আমাকে বলতে পারলে না ফ্রিজ কেনার ঘটনাটা? কিছু বলো, চুপ করে আছো কেন? কিছু তো বলো। তুমি বলেছিলে আমি কিছু করতে পারি না, এজন্যই হয়তো এই কাজটা করেছি। ফ্রিজের দোকানে গিয়ে পুরাতন ফ্রিজটা বিক্রি করেছি, আমার কিছু জমানো টাকা ছিল সেটাও দিয়েছি, আর বাকিটা ওরাই আমাকে কিস্তিতে নতুন ফ্রিজ কিনে দিয়েছে। সেটা আমাকে বলতে পারতে না? কিস্তির টাকাটা আমি দিতে পারতাম না? পারতাম, অবশ্যই পারতাম। এই সংসারের জন্য সবকিছু তুমিই করো, আমি তো কিচ্ছু করতে পারি না। তো আমার অনেক কষ্ট হতো যখন দেখতাম তুমি অফিস থেকে ক্লান্ত অবস্থায় ডাইনিং এ বসে এক গ্লাস ঠান্ডা পানি চাইতে, অথচ পাইতে না। যখন দেখতাম কোথাও গেলে তুমি ঠান্ডা পানি খুঁজে খেতে, যখন দেখতাম তোমার খুব ঝাল লাগলে হঠাৎ করে মুখ ফসকে বলে ফেলতে আমাকে একটু ঠান্ডা পানি দাও, কিন্তু পেতে আমার খুব কষ্ট হতো। বিশ্বাস করো ব্রো, আমি যা করেছি শুধুমাত্র তোমার শান্তির জন্য করেছি, আর কিচ্ছু না। তোমার চাপা কষ্ট আমাকে অনেক কষ্ট দিত। আমি আমার বান্ধবীর কাছে অনেকগুলো টাকা পেতাম, ভেবেছিলাম ওই টাকা দিয়ে আমি কিস্তির টাকা পরিশোধ করে দিব, কিন্তু ওকে পাচ্ছিলাম না। কিস্তির টাকা না দিতে পেরে আমি তোমার মানিব্যাগ থেকে টাকাটা চুরি করেছি। ফরিদা চুরি করে নাই। বিশ্বাস করো ব্রো, আমি যা করেছি শুধুমাত্র তোমার শান্তির জন্য করেছি। স্বামীর শান্তির জন্য স্ত্রী যদি কোনো ভুল করে থাকে, অন্যায় করে থাকে, তাহলে সেটা খুব বড় অন্যায় না। কারণ গ্রহণ তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। তুমি কোনো ভুল করনি নীল, আমিও খুব বড় কোনো ভুল করিনি। আমরা দুজনেই যা করেছি ভালোবাসার জন্য করেছি। জীবনে কতভাবে ঘুষ খেতে পারতাম, আমি কখনো খাইনি। কিন্তু একবার মনে হয়েছে, একবার আমার নীলের জন্য একবার আমি যদি ঘুষ খাই এটা কিছু হবে না। আমি এই বলে নিজেকে বুঝিয়েছি, শুধুমাত্র তোমার ফ্রিজের টাকাটা ফিরিয়ে দেওয়ার জন্য। নীল, আমি আর কখনোই ভুল করবো না, সত্যি বলছি, আর কখনোই ভুলটা করবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি কান ধরলাম, আর কখনো তোমাকে ভালোবেসে চুরি করবো। আমিও কান ধরলাম, আর কখনো ভালোবেসে কখনো ঘুষ খাবো না। মনে থাকে।